আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আপনাদের জন্য খুব মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। নিরামিষ। শীতের দিনে অনেক সবজি পাওয়া যায়। এই নানা রকম সবজি দিয়ে নিরামিষ তৈরি করতে খুবই ভালো লাগে। মাত্র 3টি সবজি দিয়ে এই নিরামিষ তৈরি করা যায়। খুব মজা। চলুন তাহলে নিরামিষ তৈরির প্রস্তুত প্রণালীটি দেখে নিই। আমরা একটা প্যানের মধ্যে শিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, পরিমাণ মতো পানি, যেন তরকারিটা পুরোপুরি ডুবে থাকে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন চুলোটা অন করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য সেদ্ধ করছি। 20 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো ফালি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের জন্য সিদ্ধ করছি। অন্য একটি ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, নেড়ে চেড়ে রসুনটা আমি ব্রাউন কালার করে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে নিরামিষের তরকারিটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিলাম আস্ত মরিচ এবং সামান্য ধনেপাতা কুচি। ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের জন্য বয়েল করে নিলেই তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল 3টি সবজি দিয়ে মজাদার নিরামিষ। খুব সহজ, তাই না? আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।